বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে হচ্ছে টমেটো গাছের টমেটো খাবো, পাকা পাকা টমেটো, তাই আমি ছিঁড়ে নিছি। তাই এখন ফারিয়াকে দিলাম ধোয়ার জন্য। তা আরেকটা পেকে গেছে এখানে, দেখতেই পাচ্ছেন যে একদম পাকা টসটসা হয়ে যেতেছে। এটা আরেকটু পাকবে। তা আমি ভাবলাম যে আমি খাই এখান থেকে, তা আমাকেও পরিষ্কার করে এনে দিচ্ছে ফারিহা। তা আমি এখন এটা খেয়ে দেখবো যে কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে হচ্ছে যে আমি টমেটো খাইছি, দেখেন টমেটোটা খুবই টেস্টি ছিল আর খুবই মাংস ছিল অনেক বেশি নিজের গাছের। তো আরিয়া মুটকি কি করছো? মুটকি তুমি কি আমার গাছের মধ্যে পানি ফেলাবা? না, নিচে নামাও। চিল্লানো লেগে না, তুমি নিচে নামাও। তুমি এভাবে দিও না, আমার গাছে পানি পড়বো। পুষা গাছগুলো হয়েছে, পুষা গাছগুলো পরে হয়ে যাবে। অফ করে আটকাও, এটা আটকাইতেছে না, মোবাইলটা অফ করেন। এটা এরকমই আটকায়, এটার ভিতরেও তো লাগবো, পোশাকে পরবো তো। বাবা কি ভালো বুদ্ধি রে, অত গোসল করতে চাইতেছে না। ঠান্ডা লেগে যাবে না? গরম তো লাগছে না। ওরে মগ বইরা পানি দেবো, মগ বইয়ের মধ্যে দিবো। কি করতেছে বেচারা রে। আহারে শর্ট ফটাইতেছে, দৌড়াদৌড়ি করতেছে। তোর না গোসল করার খুব ইচ্ছা ছিল, এমনি ভিজতেছে বেশি। বাহ কি সুন্দর গোসল করতেছে। গোসল হয়ে গেছে তো, হয়ে গেছে, আর দিও না। আহারে কি করলো রে গোসল করে। ফারিয়া আজকে পাখিদেরকে গোসল করে কি করলো দেখেন। আহারে বেচারা বেচারা বেচারা, বেঁচে দিও না। বেচারা রে কি করলো, পুরা ভিজে গেছে। আহারে কি রে কি রে কি করছে রে তোরে। এটা কি করলো ফারিয়া, এটা কি করলো? পাখিদেরকে গোসল করে দেখেন, মোটা মোটা বানায় ফেলছে, ভোটকা হয়ে গেছে গোসল করে। দেখি আর একটু ছবি তুলে রাখি। তুমি সমানে দাঁড়াও, আরামে দাঁড়াও। রাগ করে ওদিকে ফেসে তুই একে নাচানাচি করেছিস, ওরে বেশি ভালো লাগতেছে। বেটা যাক, অনেকদিন পরে কিছু করছি, ঠিক আছে। টাটা বাই বাই বলো, টাটা বাই বাই বলো, আমরা কিছু করে ফেলছি। এই নমুনার বাচ্চা এখান থেকে যায় না কে, এখন গেছে। এটার বেশি কিউট লাগতেছে, আমার আঙুলটা একটু বড় হইতো। বেশি কিউট লাগতেছে। পাগলের বাচ্চা, পাগল। আচ্ছা আরে উঠলো না। সবাই আমাকে দিয়ে অর্ধেক অর্ধেক কাজ করায়, আমি পুনরায় আবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ময়লা হয়ে যাচ্ছে পুরোটা, আর অর্ধেক কাজ করছে। শুকাই গেছে।